ঠিক বলতে গেলে সম্পূর্ণ না। আমার প্রথমে তো অনেকটা ভিডিওই আছে, ব্লগ ভিডিও। তো আজ আরেকটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। এখন যাব আমরা একটা ওয়াটারফলে, তো আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি ওয়াটারফলটা পড়েছে পেচারতলের মধ্যে একটা জায়গাতে। সো আই মিন পেচারতল নাও। আর ভিউটা আপনাদেরকে দেখবো, খুব ভালো একটা প্লেস, ভালো লাগবে আশা করি, খুব এনজয় করবেন। সো বি কন্টিনিউ উইথ মি। আমাদের গাড়ি এখনো আসেনি, তাই ওয়েট করছি। এখন ওয়েট করছি গাড়ির। সো আমার জামাইবাবু গেছে গাড়ি আনতে, তো আমি বাইক নিয়ে রেডি, আর আরেকটা বাইক নিয়ে রেডি। আমরা বাইক নিয়ে রেডি আছি। আর এই হচ্ছে বাজারের ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। তো প্রচন্ড গরম লাগছে, খুব গরমের মধ্যে ওয়েট করছি ওদের জন্য। আর বুঝতেই তো পারছেন ওয়েট করাটা কত কষ্টকর। তো বুঝতেই পারছেন। আর সময়ের মধ্যেই আমরা চলে যাবো ঝর্ণা জলে আজ স্নান করবো। জানি না কত বড়, শুনেছি খুব ভালো একটা প্লেস। তো দেখা যাক কেমন হয়। No, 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 no. So guys, finally we have reached, পৌঁছে গেলাম এসে। এই সেই ওয়াটারফল, যে ওয়াটারফলের জন্য আমরা দীর্ঘ 1 ঘন্টার মতো এই উঁচু পাহাড় হয়ে এসে পৌঁছলাম। এই যে আমাদের আরো 2জন এসে মাত্র পৌঁছেছেন, আর আপনাদেরকে পুরোটা দেখাবো। কষ্টের শেষ সীমানা। সাপের খেলা দেখবেন, সাপের খেলা, সাপের খেলা। No, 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 no. আপনারা তো বুঝতে পারছেন, পরিস্থিতি বাধ্য করেছে সাপের খেলা দেখাতেও। তো রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর, খুব ভালোই লাগছে প্লেসটা। অ্যাকচুয়ালি আমার ব্যাক ক্যামেরা বেশি একটা ভালো নয়, তাই আমি দেখাতে পারছি না আপনাদেরকে, ফ্রন্ট ক্যামেরা দিয়ে শ্যুট করতে হচ্ছে। তো এই যে দেখতে থাকেন, দুর্দান্ত একটা প্লেস, খুব এনজয়ফুল প্লেস।
এত কষ্ট করে এলেও এই জায়গাটা দেখার পর মুগ্ধ হয়ে যাবেন। এতই কষ্ট যে বাইকে আসা সম্ভব হচ্ছিল না, 3জন 2জন, ইভেন গাড়ি, আমাদের গাড়িও ওখানে পার্কিং করা আছে, সম্ভব হচ্ছে না আসা। আর বাইক দিয়ে একজন একজন করে পার করে এই নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন যার কারণে এরা সাপুরিয়াতে পরিণত হয়েছে। আই মিন ব্যাগের ভিতরে, ওদের পুতলার ভিতরে আছে ড্রেস, আমাদের আমরা সবাই স্নান করবো, ড্রেস, তারপর জুতো আর সবকিছু। তো আর এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে একটা টঙ্গ আছে, দুর্দান্ত একটা খুব সুন্দর প্লেস। তো যাচ্ছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ওয়েটিং হল। তো পাহাড়ের উপরে আমরা ওয়েটিং হলে বসে আছি এক্ষণে, একটু ঠান্ডা বাতাসের জন্য। আর নিচটাতে আপনাদেরকে দেখাবো, ওই যে এখানে আমরা যাব, ওই রাস্তাটা দিয়ে সামনের দিকে দেখতে পাচ্ছেন আপনারা। জলের শব্দ হয়তো বা পাচ্ছেনও। তো একটু বাতাস টাতাস খেয়ে নেই, তারপর যাবো ওখানে। ভিউয়ার্স, আমরা আসার সময় আনারস নিয়ে এসেছিলাম, আনারস খাবো এখন। আনারস কাটা হচ্ছে, এই যে আমাদের বলাই বাবু, আমাদের বাইক না, ও আনারস কাটছে। তো এই গরমে আনারস আমেজটাই আলাদা। আর ইনি হচ্ছেন আমাদের শ্যামল বাবু, ইনি হচ্ছেন আমাদের দুলাভাই, আর এরা হচ্ছে আমার বোন, ফ্যামিলির সবাই। আমাদের বডি বিল্ডার কাপড় টাপড় খুলে বডি দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা এনজয় পাচ্ছেন। খুব সুন্দর প্লেস, একদম কি বলবো আর, দুর্দান্ত। আমার কাছে আছে, আমার কাছে। তো এত কষ্ট করে আসার ফল ভালোই হচ্ছে। যদি ভালো লাগতো না তাহলে খুব মানে কষ্ট পেতাম, বাট উই আর এনজয়িং এ লট। তো না না না, সাইকেল ঢুকতাম। প্লেসটা অ্যাকচুয়ালি অসম, ভাবার মতো না। আমরা ভাবতেও পারিনি এতটা যে এনজয় হবে বা এতটা সুন্দর, এত সুন্দর একটা প্লেস। তো ঝর্ণার জলের সাউন্ডও শুনতে পাচ্ছি আমরা। আর পরিবেশটা তো আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন, বুঝেই গেছেন, পরিবেশটা একদম মুগ্ধকর। আর মাঝে মাঝে আছে বসার জন্য ওয়েটিং হল। এই যে আপনাদেরকে এখন আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি।
এই দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন সামনে আরেকটা কি বলে ওয়েটিং হল। খুব ঠান্ডা বাতাস আর খুব ঠান্ডা একটা পরিবেশ। সো এত ভালো লাগছে। তো আমি আরো সামনে যাচ্ছি, মেইন ওয়াটারফলটাতে এখনো যাইনি। ওরা চলে গিয়েছে, আমি এখন দৌড়ে যাচ্ছি। আপনাদেরকে এখন ব্যাক ক্যামেরা দিয়ে সম্পূর্ণটা দেখাবো আমি, আর এনজয় করুন। সো ভিউয়ার্স, এই সেই প্লেস, এই সেই ঝর্ণা ওয়াটারফল, যার এনজয় এই যে আমাদের বোনরা নিচ্ছে, আমার বোনরা এসেছিল আমার সাথে, এনজয় করছে। আমিও যাবো এখন, স্নান করবো এখানে। ভীষণ এনজয় হচ্ছে ভিউয়ার্স, ভীষণ এনজয়, ইটস এনজয় টু মাচ। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ওয়াটারফল, এই সেই ওয়াটারফল। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি। এখানেই আসার জন্য এত কষ্ট, এত পরিশ্রম করে এসে পৌঁছলাম। আমার বোনরা এখানে স্নান করছে, আর আমরা ফুল ফ্যামিলি এসেছি, অনেকে এসেছি। আমার দিদিরা, আমার জামাই, আমার ভাগনা বউ, আমার ভাগনা, সবাই। মন চাচ্ছে আমিও যাই এখানে গিয়ে স্নান করি, কিন্তু আপনাদেরকে দেখাবো কি করে, তাই আমি করছি না, এখন একটু পরে করবো। তো কেমন লাগছে ভিউয়ার্স কমেন্ট করে জানাবেন। আশা করি খুব ভালো লাগবে। খুব ভালো একটা প্লেস, দুর্দান্ত, জাস্ট অসম অসম। আর বলার কিছু নেই, বলার মতো ভাষা নেই। এতই সুন্দর, এতই ভালো একটা প্লেস, এত ঠান্ডা পরিবেশ। তো আমি আপনাদেরকে অ্যাডভাইস দেবো, আপনারা যদি সময় পান অবশ্যই জায়গাটাতে ঘুরে যাবেন। খুব ভালো প্লেস। তো ভিউয়ার্স, আমি এখন স্নান করবো এখানে গিয়ে। আর এই যে সবাই করছে স্নান, আমি তো দেখে আর লুক সামলাতে পারছি না। তো আমিও যাবো এখন স্নান করতে এখন এই ওয়াটারফলে। এই যে আমাদের সবাই স্নান করছে। সো ভিউয়ার্স, এখন আমি যাচ্ছি উপর দিকে আই মিন ঝর্ণার ওই পাশটাতে, ওই দিকটাতে গিয়ে আপনাদের ভিউটা দেখাবো। তো রাস্তাটা অ্যাকচুয়ালি খুব একটা ডেঞ্জারাসও বলতে পারেন। এই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন,
এই যে পাথরের মধ্যে দিয়ে যেতে হবে, আপনারা বুঝতে পারছেন হয়তো বা। এই যে স্পেসটা দেখেন আপনারা ভালো করে, এই পাথর জাস্ট এতটুকুই পাথরটা। সো এখান থেকে এই করে গেলে কিন্তু একদম নিচে। আর এই যে ভিউটা ডেঞ্জারাস বলতে ইটস টু ডেঞ্জারাস বলতে হবে, কারণ পুরো খাড়া একটা টিলা। তো আমি এখন ওই দিকটাতে যাওয়ার চেষ্টা করছি, ওই পাশটা থেকে আপনাদেরকে ভিউটা দেখাবো। তো ভিউয়ার্স, আশা করি আপনারা খুব এনজয় পাচ্ছেন, আর এনজয় পাওয়ার মতো একটা প্লেস। আমি এখন বর্তমানে আসছি ওই ওয়াটারফলটার ওই পাশটা থেকে আপনাদেরকে পুরোটা দেখাবো। এই যে আমি এখন নামছি, ওরে বাপরে। তো আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, খুব সুপার একটা প্লেস, খুব ভালো। আর এই সেই ঝর্ণা যেখানে জলটা যাচ্ছে এই দিক দিয়ে গিয়ে এখন ওই নিচে গিয়ে পড়ছে। আর সামনের জায়গাটাতে আপনাদেরকে দেখাতে পারছি না আমি, কারণ যাওয়াটা সম্ভব হচ্ছে না। তো ভিউয়ার্স, খুব এনজয় হচ্ছে ভিউয়ার্স, অসম, মাইন্ড ব্লোয়িং প্লেস বলতে হবে, মাইন্ড ব্লোয়িং প্লেস। আর এই যে পাহাড়, এই পাহাড় বেয়ে পুরো জলটা আসছে। আর আমি বর্তমানে কতটুকু উঁচুতে তা আপনারা হয়তো বুঝেই গেছেন, আন্দাজ করতে পারছেন আশা করি কতটুকু উপরে আছি আমি। আর কারণ ভিডিওটাতে আসার সময় তো ভিডিওটা সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর কি এনজয় হচ্ছে বলার সীমা নেই। তো ভিউয়ার্স, এখন আমি উপর থেকে চলে যাচ্ছি। তো গাইস, এখন আমি উপর থেকে চলে যাচ্ছি, আবার যাব নিচে। এই নিচে গিয়ে আবার একটু স্নান করব। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন খুব এনজয় করছেন আশা করছি, কারণ আমি নিজেও খুব এনজয় করছি, প্লাস আমার সাথে যতজন এসেছে আমরা ফুল ফ্যামিলি এসেছি, ভীষণ ভীষণ এনজয় করছি ভিউয়ার্স। আর কি বলবো, দেখতে থাকুন। আমি কাল করছি না তো। চাইছে না, তারপর যেতে হবে, কারণ আমাদের ঘরটা অনেকটা দূর এখান থেকে, আপনারা হয়তো দেখেছেন। তো
আজ এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঝর্ণার জলের জন্য আমার ভয়েসটা হাই করতে হচ্ছে। সো কেমন হয়েছে, কেমন লাগছে, আমরা তো ভীষণ এনজয় করেছি। আর যদি আপনারা কখনো প্লেসটাতে আসেন বুঝতে পারবেন কেমন এনজয়। তো আমি তো অবশ্যই অ্যাডভাইস করবো আপনাদেরকে, অবশ্যই আসেন। জায়গাটা হচ্ছে পেচারতল। তো পেচারতলেরই একটা বেশ দূরই পেচারতল থেকে। তো আসবেন, ভালো থাকবেন সবাই। আর দেখা হচ্ছে আবার নতুন কিছু নিয়ে, নতুন দিনে, নতুনভাবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।